দেবী সতী তখন তাকে দক্ষ যজ্ঞের বার্তা জানালেন। হে মহেশ্বর, পিত্রালয়ে এক মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, আমায় সেখানে যাওয়ার অনুমতি দিন। হে দেবী, বিনা নিমন্ত্রণে পিতৃগৃহে যাওয়াটা উচিত নয়। আমাকে যে যেতেই হবে। আমার নিষেধ সত্ত্বেও তুমি যাবে? এত বড় দৃষ্টতা তোমার? ভুলে যাবেন না যে আমি এই সৃষ্টির আদি শক্তি। দেখো তবে আমার 10 মহাবিদ্যার স্বরূপ। Ring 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 ring, hung hung ring ring swaha. Ring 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 ring, hung hung ring ring swaha. সতী রূপ দেখলি যদি, কালী রূপ দেখে এবার যা। সতী রূপ দেখলি যদি, কালী রূপ দেখে এবার যা। শ্মশান বাসিনী শ্যামা দেখেছি শিবের বুকে পা। দেবর্ষি নারদ, কেমন আছেন মহাদেব? সজ্ঞানে মনে হয় বসেছেন অন্য কোনো দেবীর ধ্যানে। যাও, ঘরে যাও, স্বামী সামলাও। আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। আমি সেই কালী তব ধরেছি নতুন কায়া, ঘুচাতে তোমার হৃদয়ে অন্য দেবীর মায়া। দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া, দেখো এই বুকে আজো আঁকা আছে কার ছায়া। এ ছায়ায় আঁকা আছে আমার পুরাণ দেবী এবার মহাদেবকে দেখালেন তার তারা। श्रीमुवक्ष प्रवक्ष्यामि रहस्यं सर्वसिद्धिदम् यस्युपदेशमात्रेण तारारात्रि प्रसिद्धिदा। तारेश्वरी च ताराभा तारागणस्वरूपिणी, तारागणसमाकीर्णा तारागणनिषेविता। तारागुणगणाकीर्णा तारागुणगणप्रदा। तारगुणगणाशक्ता तारगुणगणालया। तारेश्वरी तारपूज्य तारजप्य तु तारण। तारमुख्य तु तारभ्या तारदक्षा तु तारिणी। এবার দেখুন আমার বিশ্ব প্রসবিনী ভুবনেশ্বরী রূপ। ত্রিভুবনের আমি ধাত্রী, আমি জগতে সৃজন করি, আমি যে মঙ্গল দাত্রী। আমি জগতে সৃজন করি, আমি যে মঙ্গল দাত্রী। জন্মদাত্রী আমি রুধিরময়ী। জন্মদাত্রী আমি রুধিরময়ী। প্রসব করি মহাব্রহ্মাণ্ড, সকল সৃজন যেন এ গর্ভে। রুচি যে আমি আদির আদিকাণ্ড, জগন্মাতা আমি রুধির স্নাতা। বেদন আমার নয় তুচ্ছ, শরণ গেলে আমি হই সুরূপা। মন্দাকিনীতে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় তার মনে হঠাৎ কাম ভাব জেগে ওঠে। তিনি সেই কামের তাড়নায় রক্তবর্ণা হয়ে ওঠেন। তার সহযোগীরা এই সময় ক্ষুধার্ত হয়ে তার কাছে খাদ্য প্রার্থনা করেন। দেবী তাদের অপেক্ষা করতে বলেন। বাড়ি গিয়ে খাওয়ার ব্যবস্থা করব, কিন্তু বারবার বায়না করলে
দেবী সতী তার বিশ্বগ্রাসী ক্ষুধা নিবৃত্ত করার জন্যে ভক্ষণ করলেন দেবাদিদেব মহাদেবকে। দীর্ঘদেহী ধূমাবতী প্রৌঢ়রূপা চিরবসনী অতিহীনা তীব্র দৃষ্টি কাকধ্বজরত আরোহিণী অগ্নিধূম সমা স্বরূপ হস্তে ত্রিকাবধূর কারিণী প্রণমামি ধূমাবতী জীব দুঃখ বিনাশিনী। দেবী তুমি কে? হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী, হ্রদে সৃষ্টি আমার বগলামুখী দেবী, গয়ে বারুণী গয়ে সিদ্ধি দায়িনী, আর লকারে পৃথিবী এ দিনের সমাহারে বগলামুখী দেবী, অসুরের সংহারিণী আমি সব জীবে সেবী বগলামুখী দেবী, বগলামুখী দেবী, বগলামুখী দেবী। আমাকে এক জোড়া শাখা দাও না। দিতে পারি, তবে আমি যা দাম চাইবো তাই দিতে হবে। বেশ, তাই দেব। দাও না গো। এই নাও। কি দাম চাও বলো, দিয়ে দি। তোমাকে। সে আবার কি কথা? আরে আমি তোমাকেই চাই, আর তুমি কথা দিয়েছো আমি যা দাম চাইবো তাই দেবে। সে কি কথা? আমি হিমালয় কন্যা, মৈনাক পর্বত আমার ভাই, সবচেয়ে বড় কথা মহাদেব আমার স্বামী। তুমি আমার সঙ্গে রসিকতা করছো? এত বড় স্পর্ধা তোমার? আমি তোমাকে অভিশাপ দেব। এ কি, আমার কথা শুনে এই শাখারে মুচকি মুচকি হাসছে কেন? কে? বেশ, আমাকেই পাবে যথাসময়ে। আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী, দিনার বাদিকা শিবের সাধিকা, আমি সুরা পাই আমি প্রাণদায়ী, আমি যে মাতঙ্গী তোমারই তো সঙ্গী। ছিল আবার কোথায় গেল? মমনুষানামে ছারখার ত্রিভুবন করিব এবার, ভস্য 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 দগ্ধ প্রাণের জীবাশ্ম, ভস্য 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 দগ্ধ প্রাণের জীবাশ্ম, দগ্ধ প্রাণের জীবাশ্ম, দগ্ধ প্রাণের জীবাশ্ম। সম্বরণ করো দেবী। আমি মহাদেব, একদিকে যেমন আমি উগ্র, অপরদিকে আমি তেমনই শান্ত। দেখুন তবে আমার শ্রীকম। আমি ভোলা, আমি ঋদ্ধিদায়িনী শক্তি, সাগর দোহিতা আমি বিষ্ণুরে করি ভক্তি, শুনিলে জলধি হতে দেবদানবের টানে আমি উত্থিতা, আমার এই কামনায় সপ্ত সাগর মন্থিতা। আমি সুন্দর, আমি সত্য, আমি বই নই আনি সৌভাগ্য, আমি চিরন্তনী, আমি প্রাগ।
রোষে হন পার্বতী অরুণ লোচন, গুণ হতে নানা পান করেন মোচন, মধুপান করি দেবী ক্লান্তি করে সুর, নয়াতে যে এইবার বধিবে অসুর। মহিষে বধিতে প্রতি অঙ্গে হয় কম্প, সিংহ ছাড়ি শঙ্করী দিলেন মহালক্ষ। মহিষের পৃষ্ঠে মাতা কৈলার হন, মহিষের মুন্ড শুলে করিলা খণ্ডন। মহিষের মুন্ড জলে হইল দুখণ্ড, মহিষ হইতে বীর নির্গত প্রচণ্ড। মুন্ড হতে কোটি আদি বাহির হইল, সংজ্ঞা হতে অধদেশ মহিষে রহিল। অর্ধেক নিষ্ক্রান্ত রূপে অসি বর্ম ধরি, মায়ে বধ করিবারে চায় এই ওরি। এ সময় কেশরী তারে ধরে দক্ষ করে, সাতসখী অসুরের আর নড়ে চড়ে। নাগ পাশে দেবী এবে বদ্ধ পরিপূর্ণ, শুলে করে অসুরের পক্ষ বিদীর্ণ। এইভাবে অসুরের গত হলো প্রাণ, ত্রিভুবন গে ওঠে মার জয়গান।